আপনাদের সামনে দেখুন ফুল খাওয়া ম্যান স্টার্ট। দেখুন কিভাবে একটা পর একটা ফুল খাচ্ছে। খান স্যার, দেখুন কিভাবে ফুলটা খাচ্ছে। দেখুন কিছু খায় না, সারা জীবন ধরে ফুলই খেয়ে যায়। অনেক জায়গায় অনেক কিছু শুনেছি, কেউ বালি খেয়ে, কেউ খোয়া খেয়ে বেঁচে থাকে, ইনি ফুল খেয়ে বেঁচে থাকেন। মিস্টার সোনা, বয়রা, সড়ক জামতলায় বাড়ি, সনাতন মণ্ডল। দেখুন, আপনার দেখুন, আবার দেখুন কীভাবে দেখুন ফুলটা খাচ্ছে। হ্যালো, ঠিক আছে স্যার, আপনি খান। আপনি কিছু বলবেন? ভালো লাগছে? হ্যাঁ, ভালো লাগে। ঠিক আছে, আপনার সামনে ক্যামেরাম্যান সুমন, বাই।